বলেন। হ্যাঁ, হ্যালো ভাই। আমার নাম গৌরাঙ্গচন্দ্র রায়। আমি শ্বেতামস থেকে আসছি এই ভাইয়ের কাছে। তো আমার মাদারবোর্ডের একটু সমস্যা ছিল, বলতে ইউএসবির সমস্যা ছিল। এটা আপনার পাওয়ার ওভার হয়ে গেছিলো। তারপর বায়োসের সমস্যা ছিল, বোর্ড অন করতে পারছিলাম না, মানে অন হলো 15 সেকেন্ড পর বন্ধ হয়ে যায় অটোমেটিকলি। তো এই ভাইয়ের কাছে আসে আমি বোর্ডটা ঠিক করতে পারছি। বোর্ডটা কোথায় কোথায় দেখেছেন? বোর্ডটা আমি এটা দিনাজপুরে বিভিন্ন জায়গায় ফোন দিয়েছিলাম, ঢাকায় ফোন দিয়েছিলাম। তারা বিভিন্ন মানে অজুহাতের জন্য মনে হয়তো বোর্ডটা নেয়নি। তো অবশেষে এই ভাইয়ের খোঁজ পাই, ভিডিও দেখি, ভিডিও দেখে ভালো লাগছে। তারপর আমি নিজে স্বয়ং এই ভাইয়ের এখানে চলে আসছি। উনি আমার অল্প সময়ের মধ্যে জিনিসটা আমার ঠিক করে দিচ্ছে। আচ্ছা, থাক, এখন এইটুকুই। এটুকু। তো আজকে এই আসুসের মাদারবোর্ডটি আমরা রিপেয়ার করলাম। এই মাদারবোর্ডটি হচ্ছে ওভারভোল্ট হওয়ার কারণে রিস্টার্ট নিচ্ছে, বারবার রিস্টার্ট নিচ্ছে। তো এই দাদা সেতাবগঞ্জ থেকে আসছে, যেহেতু আমাদের পার্শ্ববর্তী জেলা সেতাবগঞ্জ, এছাড়া পার্শ্ববর্তী আর কি জেলা বীরগঞ্জ, সরি দিনাজপুর, দিনাজপুরের আর কি থানা হচ্ছে সেতাবগঞ্জ। তো এই মাদারবোর্ডটির সমস্যা ছিল রিস্টার্ট সমস্যা, একদম কোনো ধরনের রিস্টার্ট নিচ্ছে, 15 সেকেন্ড চলার পর বন্ধ হয়ে যাচ্ছে, 15 সেকেন্ড চলার পর বন্ধ হয়ে যাচ্ছে। তো এই মাদারবোর্ডটি আমরা 100-এর মধ্যে 100% রিপেয়ার করছি। আমরা ডেস্কটপ এবং ল্যাপটপের মাদারবোর্ডগুলোর আমরা রিপেয়ার করে থাকি। তো আপনাদের যাদের দেশের যে কোনো জায়গায় যাদের মাদারবোর্ডের সমস্যা দেশের যে কোনো জায়গায় রয়েছেন, তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আপনারা পাঠিয়ে দিতে পারবেন। এছাড়া যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন, আপনারা নিজেরাই এসে আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। তো এই মাদারবোর্ডটি আসুসের মাদারবোর্ডের সবসময় দেখবেন যে ওভার কারেন্ট হয়ে থাকে, ওভার কারেন্ট হয়, আবার 15 সেকেন্ড চলার পর কিন্তু বন্ধ হয়ে যায়। এই ধরনের সমস্যা হয়, প্রায় বেশিরভাগ দেখি আসুসের মাদারবোর্ডের নো পাওয়ার হয়। তো এই ধরনের সমস্যায় আমরা সকল প্রকার মাদারবোর্ড আমরা সলভ করে থাকি। তো ডেস্কটপের শুধু আসুস না, গিগাবাইট, আপনাদের যে যেটা মাদারবোর্ড রয়েছে। আর যারা প্রথম ভিডিও দেখতেছেন, অবশ্যই আপনারা যারা প্রথম আজকে ভিডিওটি আমাদের চ্যানেলের পাইলেন বা আপনারা খুঁজে পেলেন, তো অবশ্যই আপনারা আগের ভিডিওগুলো দেখবেন। আগের ভিডিওগুলো আমরা চিপস লেভেলের মাদারবোর্ডটি রিপেয়ার করে থাকি। তো অবশ্যই এই মাদারবোর্ডে আমরা আসলে কারেন্ট না থাকে, বিদ্যুৎ না থাকার কারণে আমরা কিন্তু এই মাদারবোর্ডের মানে ভিডিওটি খুবই শর্ট করি। তো এই কারণে আর কি শর্ট হয়ে থাকে। তো আর রিপেয়ারের যে আমরা কোন চিপস চেঞ্জ করছি সেটাও আমরা দেখে নিই, যেটা আইও চিপস বা সকল মাদারবোর্ড রয়েছে। এছাড়া আরেকটি মাদারবোর্ড দিয়ে গেছে, এটি হচ্ছে ইসোনিকের মাদারবোর্ড। তো এই যে আমরা কোন চিপস রিপেয়ার করতেছি এটা আমরা দেখাতে পারিনি, কেননা বিদ্যুতের জন্য কারেন্ট ছিল না। তো আমাদের ঘরের লাইট কমে যাওয়ার কারণে আমরা দেখাতে পাচ্ছি না। তো এই ধরনের যাদের মাদারবোর্ডের সমস্যা, অবশ্যই আপনারা রিপেয়ার করে নিতে থাকবেন এবং আপনারা স্ক্রিনে থাকা নাম্বারটি তো অবশ্যই ফোন করবেন। ধন্যবাদ সবাইকে।